মামা এখানে খারো কি বিক্রি করতেছে, তো মামার কাছে যাইয়া বললাম মামা কি বিক্রি করেন, মামা বলতেছে বুট বিক্রি করতেছি। তো আমি বলছি মামা আমার 10 টাকার বুট দেন, দেখতে পাচ্ছেন বুট, চানাচুর, তারপরে সালাদ এগুলা তারা দিতেছে। তো তারপর এই তাদের একটা নুন এইগুলা কিনুন বিট লবণ বলে, তো এই বিট লবণ দিতেছে। তারপর সুন্দর কইরা আমি বলছি কেমন ঝাল খাইবা, আমি বলছি ঝাল কমই খামো, তো উনি ঝাল একটু কমায় দিয়ে আর সুন্দর করে দেখেন দুম নাড়াছানা করতেছে। অবশেষে নাড়াছানা করার পর বলছে আরেকটু বুগনি দিন, তাহলে পরবর্তীতে আরেকটু বুগনি উনি দিতেছে। দেওয়ার পর আর একটু স্পেশাল করে বানায় দিন, তারপর একটু স্পেশাল করে আবার নতুন করে আবার বানায় দিতেছে আমারে। তো ওনারা বলছে একটু স্পেশাল করে দেওয়ার পর অবশেষে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, খাইতে অনেক